tractor BD. প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, বরাবরের ন্যায় একটি রিসেলিং গাড়ি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গাড়িটি হচ্ছে সোনালিকা 35RX, একটি ভালো মানের গাড়ি। যারা শুধু কেয়ারিং পছন্দ করেন, টোল এলাকায় চালাবেন, তাদের জন্য আজকের এই গাড়িটি খুব তেল সাশ্রয়ী গাড়ি। যারা কেয়ারিং করতে চান তারা অবশ্যই গাড়ি নিতে পারেন। খুবই ভালো মানের গাড়ি, খুবই তেল সাশ্রয়ী গাড়ি। বর্তমানে তেলের মূল্য হিসেবে সোনালিকা 35RX গাড়ি উপযোগী একটি গাড়ি। যারা কিনা কেয়ারিং পছন্দ করেন তাদের জন্য মূলত আজকের এই গাড়িটির মডেল ইয়ার 2020 সাল থেকে কেয়ারিংয়ে চলতেছে। গাড়িটির কাগজপাতি অল ক্লিয়ার আছে, আপনারা অবশ্যই নিতে পারেন। গাড়িটি আদার্স লুকিং ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো ধরনের কাজ নেই, ফ্রেশ অবস্থায় আছে। শুধুমাত্র সামনের চাকাটা একটু বিট নেই, বড় চাকা যে বিট আছে তাও অনায়াসে আরও 1-1.5 বছর কেয়ারিং করা যাবে। তো ভিউয়ার্স, গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে দিনাজপুরের আশেপাশে। গাড়িটি আছে দিনাজপুরে, গিয়ে দেখে শুনে গাড়িটি নিতে পারেন। গাড়িটির দাম খুবই সীমিত, 2020 সালে হলেও গাড়ির খুব কম দামে পেয়ে যাবেন আপনারা, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটি ঘন্টার মিটার ফলো করা হয় নাই, এই জন্য ঘন্টার কথা বলতে পারতেছি না। তারপরেও আপনারা লোকেশনে গিয়ে দেখে শুনে নেবেন। আর গাড়িটির দাম চাওয়া হয়েছে 4,20,000 টাকা, এটা চাওয়া দাম। তারপরেও আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লোকেশনে গিয়ে জেনে শুনে গাড়ি নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।